রিভেঞ্জ অফ নেচার নিয়ে অনেক পরীক্ষা গবেষণা আছে, একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন যে ব্যাপারটা নেহাতি গল্প নয়। যুক্তি দিয়ে বোঝাতে গেলে আপনি যদি দেয়ালের গায়ে একটা টেনিস বল ছুঁড়ে মারেন, সেই বলটা একই গতিতে আপনার দিকেই ফিরে আসবে। যত গতিতে ছুঁড়ে মারবেন ঠিক তত গতিতেই আপনার দিকে ফিরে আসবে। ব্যবধানটা কোথায় জানেন? ব্যবধানটা হলো সময়। প্রকৃতির খেলা ঠিকই সে খেলে নেবে আজ নয়তো কাল, একটু আগে নয়তো পরে, কিন্তু আজ যেটা আপনি করছেন অন্যের সাথে, পরবর্তীতে সেটাই আপনার কাছে ফিরে আসবে। তাই সবার কাছে একটা কথাই বলতে চাই, যে যেমনই হোক তার সাথে ভালো ব্যবহার করুন। কাউকে যদি ভালোবেসেই থাকেন তবে মাঝপথে তার সঙ্গ ছেড়ে দেবেন না, হোক সেটা অনিচ্ছাকৃত বা পরিবারের চাপ অথবা অন্য কিছুর অভাব। শুভকামনা রইল, সুন্দর হোক সবার পথ চলা, সুস্থ চিন্তা নিয়ে বাঁচুন আর অন্যদেরও বাঁচতে সাহায্য করুন।